ঝরঝরে করে সাদা পোলাও রান্না করার জন্য এখানে মেজারমেন্ট কাপের 4 কাপ কালিজিরা চাল নিয়েছি। যেটা পোলাওয়ের চাল, আতপ চাল, সেই কালিজিরা চাল এই মেজারমেন্ট কাপের বড় কাপের 1 কাপ 4 কাপ চাল নেওয়া হয়েছে। আর এখানে এই চালটাই আসলে যে ছোট মিহিদানার কালিজিরা চাল সেটা নেওয়া হয়েছে। আর এখানে আছে শুধুমাত্র পেঁয়াজ কুচি আর 5 টুকরা দারচিনি, এলাচি 5 টুকরা আর 5টি লবঙ্গ। এই কাপেরই হাফ কাপ, এই মেজারমেন্ট কাপেরই বা আপনি যে কাপ দিয়ে মাপবেন বা যেই পরিমাণ চাল নেবেন সেই এখানে আমরা 4 কাপ চাল নিয়েছি আর হাফ কাপ সাদা তেল নিয়েছি। আপনি ইচ্ছা করলে তেলের বদলে ঘি নিতে পারেন। সাদা তেল নিয়েছি এখানে আধা কাপ। চালটি ধুয়ে ভালোভাবে ধুয়ে এভাবে ঠিকা দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আপনি ইচ্ছা করলে যে কোনো একটি ঝাঁঝরিতেই পানি ঝরিয়ে নিতে পারেন। এখন এখানে আমরা একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। সেখানে প্যানটি গরম করে এখানে হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এখানে আমরা পেঁয়াজ দিয়ে দেব। সাথে দিয়ে দিচ্ছি এলাচি, দারচিনি, লবঙ্গ আর 2টো তেজপাতা। পেঁয়াজ একটু বেরেস্তা হয়ে আসলে পুরা হবে না, কিন্তু একটু সোনালি আঁচ ধরে আসলে এখানে আমরা বেরেস্তা করব না। সোনালি হয়ে আসলে পেঁয়াজটা, তখনই এই মেজারমেন্ট কাপের পানি দিয়ে দিব। মেজারমেন্ট কাপ দিয়ে পানি দিয়ে দিব 4 কাপ। এখানে আমাদের চাল আছে, এখানে আমরা পানি দিয়ে দিচ্ছি। আসলে পানিটা চাল যত থাকবে তার ডবল পানি আমরা দিয়ে থাকি হাঁড়িতে যখন হয়। আর এমনি এখানে আমরা দিব এখানে আমরা পানি দিয়ে দিলাম 7 কাপ। লবণ দিয়ে দিচ্ছি টেবিল চামচের 1 চামচ। আর যে চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা এখন দিয়ে দিব। পানি গরম হয়ে এসেছে, ফুটে ওঠেনি, কিন্তু এখনই আমরা পুরো চালটা দিয়ে দিব। বাকি চালটাও আমি মুছে দিয়ে দিচ্ছি। বাকি চালটাও আমি পাত্রটা মুছে দিয়ে দিয়েছি। আর এইখানে দেখুন আস্তে আস্তে ফুটে উঠছে, তো এইখানে নাড়া দিব। তার সাথে দিয়ে দিচ্ছি আরও 5টি কাঁচামরিচ। এখনই প্রথমে আমরা একটু একটু করে ফুটে উঠছে, সেই সময় আমরা 5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এইখানে এই পর্যায়ে এইটুকি সব কিছু দেব আর ভালোভাবে নাড়া দিব। পরে কিন্তু আর নাড়া দিব না, এখনই সব কিছু মশলা টশলা যা দিয়েছি, পেঁয়াজের যে একটু হয়েছে, সব গন্ধ হয়েছে, সেই সব কিছু এখনই নাড়া দিয়ে সব কাঁধে মিশিয়ে দিব ভালোভাবে। বলক ওঠার পরে আমরা আর এই পোলাও রান্নার সময় নাড়া দেব না। এখন দেখুন বলক উঠে পড়ছে। ভালোভাবে যখন এটা ফুটতে থাকবে, 2 মিনিট ফোটার পরে একবারে ঢাকনা দিয়ে দিব।
এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে আছে। ঢাকনা দেওয়ার আগে পর্যন্ত নেড়ে নেব যখন যথেষ্ট পরিমাণ পানিও আছে। দুই মিনিট পরে যথেষ্ট পরিমাণ পানি এখনও আছে, তবুও ঘন হয়ে এসছে। এখন ভালোভাবে নাড়া দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দিয়েই, এখানে রাবার নাই, রাবার ছাড়াই আমরা এটা ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লো হিটে দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়াম লো হিটে 5 মিনিট থাকার পরে, ঠিক 5 মিনিট পরে চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে এই পোলাওটা আমরা 20 মিনিট রেস্টে রাখব। 15-20 মিনিট পরে ঢাকনাটা খুলে আমরা এখন দেখে নেব। এখানে আমরা চুলার আঁচটা একবারই বন্ধ করে দিয়েছিলাম। পরিমাণ মতো পানি হলে চুলার আঁচটা বন্ধ করে দিলেও এটা ঠিক মতোই ঝরঝরা হবে। আর পাশের চুলাটা আমি হাই ফ্লেমে জ্বালিয়ে রেখেছি যাতে তাপটা মোটামুটি পায়। আর পানিটাই আসলে এখানে বড় বিষয়টা। আর এখন দেখুন সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে আর ঝরঝরাও হয়েছে, আর সুন্দর ঝরঝরা একটি পোলাও এখানে তৈরি হয়েছে। এইভাবে আপনারা পরিমাণ যদি কম দেন, 2 কাপ দেন, তাহলে 1/4 কাপ তেল দিবেন। 1 কাপ দিলে আরেক ওইরকম 1/4 কাপের যে অর্ধেক, ওই কাপের অর্ধেক পরিমাণ তেল দিবেন। পরিমাণে কম বানালে কম তেল দেবেন, আর বেশি বানালে বেশি তেল, আর পানিও এই ডবল পরিমাণে হবে। আর যত বেশি হবে তত পানি একটু ডবলের চেয়ে অল্প একটু কম হবে। এখানে আমাদের পানিটা ছিল 7 কাপ পানি দিয়েছি আমরা, ঠিক মেপে। খুব গরম, একটু হালকা গরম পানি দিয়েছিলাম, খুব একটা ফুটানো না। আর এরকম করে বানালে আমাদের এরকম পোলাওটা খুবই সুন্দর ঝরঝরা পোলাও তৈরি হয়ে যাবে এই সময়ের ভিতরেই। আসলে কি, চুলাটা বলক আসলে পরে ঢাকনা দিয়ে বেশিক্ষণ না রেখে ওই ফ্লেমটা ঠিক রেখে মিডিয়াম লো ফ্লেমে রেখে বন্ধ করে দিলেই পোলাওটা ভালো হয়। পোলাওটা এখানে বেড়ে নিয়েছি, তো ভিতরেও ঝরঝরা রয়েছে, এখানে কোনো পাতিলেও লেগে যায় নাই। দেখুন আপনারা, একদম ঝরঝরা হবে। এরকম সময় মতো ঠিক সময়ে রান্না করলে সুন্দর ঝরঝরা হবে এবং নিচেও কখনোই লেগে যাবে না। ভালো থাকবেন এইভাবে ঝট করে কম সময়ে আর ঝরঝরে খুব ভালো সিদ্ধ হওয়া পোলাও। এখানে কোনো দানা দানা থাকবে না পোলাওটা। দেখেন এইভাবে পোলাওটা খুবই একটু সুন্দর গলে যাবে, ভালো হবে পোলাওটা, খেতেও খুব ভালো লাগবে, ঝরঝরা হবে। এভাবে বানিয়ে খাবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে কথা হবে, দেখবেন। আশা করি ভালো থাকুন, কথা হবে।